কবিতা দেবী, কবি নীলিমা রহিম। তুমি নারী, তুমি প্রেমী, তুমি দেবী, তুমি সব পারো। ঊষর পাষাণ নীল খেতে তোমার ডাকে বসন্ত আসে হৃদয় খেতে, শিমুল পলাশের রক্ত রাগে পাখির কণ্ঠে কবিতা গান হয়ে ওঠে, আগুন ফুলে যৌবন ডাকে, গাছে গাছে কোকিল ডাকে, বসন্তের আগমনে দেবী আসে অপূর্ব সাজে, বরণডালা হাতে চঞ্চল হরিণীর অঞ্জন চোখে, হ্যামিলনের বাঁশিওয়ালার সেই জাদুকরী বাঁশি এখন তোমার হাতে। বাজাও বাঁশি দেবী বাজাও, সত্য সুন্দর প্রেমের বাণে ডুবে যাক পশুত্ব, পলল মাটিতে উপ্ত হোক মনুষ্যত্বের প্রথম আলোর সোনালী সকাল। প্রেম দাও দেবী, ভালোবাসা দাও, হৃদয় পরিপূর্ণ করে দাও ফল্গুধারার কলকল ধ্বনিতে, কালো আত্মার অসুর যত নিপাত যাক মুক্তি রোদ্দুরে, আত্মার পুনর্জন্মে যেন অমানুষ নই ভক্ত হয়ে উঠি, শব্দে বাক্যে কথার ফুলঝুরিতে কবিতার অলঙ্কারে স্বস্তি শান্তি নিবেদন করি তোমার চরণ যুগলে। আমি পুরুষ নই, আমি শুধুই কবি, পূজোর অর্ঘ্য লও তুমি উচ্চ শিরে, কামুকী রূপাঞ্জনার উদ্ধত বুকে আমি নপুংসক, লজ্জায় আনত কবিতার শব্দ চয়নে কুমারী অকুমারী সকল দেবীর ভক্ত আমি, অর্ঘ্য সাজাই নিরন্তর মন মাধুরী শিউলি ছাতিমের স্নিগ্ধ সুগন্ধি বাণে, দুদালতা দেবীর পা যেন আমার কবিতার চিত্রকল্প, আকাশ আর মাটির নিষিদ্ধ আলিঙ্গনে দিগন্ত রেখার মিলন ঘটে যেখানে, কাব্য কবিতার ছন্দ পতনে ভেঙে পড়ি সেখানে, রংতুলির বিচিত্র আচড়ে কলাবতী ফুল যেন হাসে দেবীর লাল টিপে, গোলাপ নয় রজনীগন্ধাও নয় সাদামাটা বেলি চামেলি বনফুল ঘাসফুল দেবীর কবরীতে পাই শোভা, হাসিতে রাশি রাশি মুক্ত ঝরে শুদ্ধ স্বরে অথবা বিশুদ্ধ উচ্চারণে দেবী যখন কথা বলে, বাড়ন্ত কিশোরীর মতো কপোলে যেন টোল পড়ে, হৃৎপিণ্ডের কাঁচের দেয়াল ভেঙে পাথর বাধা পেরিয়ে মুক্ত বিহঙ্গ দেবী ডানা মেলে নীল আকাশে, অশুচি সমাজের ঘুণে ধরা আত্মার কোলাহলে শকুনে দানবে নির্বিচারে খাবলে খাই দেবীর ভূষণ, ক্ষমা করো দেবী তবুও ভালোবাসি তোমাকে জীবনে মরণে।